কালকে রাত থেকে কিছু খাই নাই। অন্য সিমন ফুপুর গরুর মাংস রান্না করে দেখে তো খিদে আরো বাইরে যেতেছে। আমার তো একই অবস্থা। কাকা আচ্ছা, আমি যেটা ভাবতেছি তুই কি সেটাই ভাবতেছস? কিন্তু কেমনি তারা নসিমুল রান্নাঘর থেকে বাইরে হলেই ঘটনা ঘটাই ফেলাম। কিরে আমার মাংসের হাড়ি কই? হাল্লা মাংসের হাড়ি কে নিল? কুত্তা মুত্তা নিল নাকি? আশেপাশে তো কারো দেখি না। ও আল্লাহ, আল্লাহ রে, কেন আমার মাংসের হাড়ি নিল? আমি কতদিন মাংস খাই না, 900 টাকা করে কেজি, তাও হাফ কেজি কিনতে পারছি। একটু হাউস করে খাবো। কেডা নিল মাংস? কেডা নিল আমার মাংসের হাড়ি? কি করতেছস তোরা এখানে? তুই কানা নাকি? দেখতেছস না আমরা খাইতেছি? খাইতেছস ভালো কথা, এখানে গাছতলায় বসে খাইতেছস কে? আমরা জুলাবাতি খাইতেছি। জুলাবাতি কি মানুষ ঘরের ভিতরে বসে খায়? এর লাগি আমরা গাছতলায় বসে খাইতেছি। কাকা জুলাপাতি খাইতেছেন ভালো কথা, কিন্তু খালি মাংস কেন? ভাত কই? আমরা ভাত পছন্দ করি না, আমরা মাংস পছন্দ করি, তাই মাংস খাইতেছি, তাই না কাকা? তাছাড়া ভাত খেলে মানুষ মোটা হয়ে যায়, আমরা ডায়েট করতেছি, এর লাগি আমরা শুধু মাংস খাইতেছি। তোরা এরকম সুতার মতো আমাকে চাই রয়েছিস কে? আমাদের পেট খারাপ হইব। তোরাও খা। তোগো জলাপাতির খাওয়া আমরা জীবনেও খামু না। ফুফু কতদিন ধরে জুলাপাতির খাওয়ান খাই না, আমার না অনেক খাইতে ইচ্ছা করতেছে, আমি খাই। তোর খাইতে মন চাইলে আমি তোরে রাইন্দা দিমু, তাও এই ফাজিল গলাকে জলাপাতি খামু না। তুমি কবে না কবে রানবা, কবে জুলাপাতি খেলবা? এখন খাইতে মন চাইতেছে, এখনই খাই, চলো না। বলে মজা রে মুন্নি, জুলাবাতির খাওয়ান সবাই মিলে খাইলে মজা লাগবো। তোর মনে নাই ছোটবেলায় আমরা কত জুলাবাতি খেলছি? একলগে খাই। আমার গরুর মাংসের পাতিল আইনা চুরি করে খাইতেছিস তোরা? হ্যাঁ, তোকে উপরে গজব পড়বো, ঠাডা পড়বো, তোকে ডায়রিয়া হইব, আলসার হইব, গ্যাস্ট্রিক হইব, গ্যাস্ট্রিক হয়ে পেট ফুলে তোরা মরে যাবি। এসব কি কও নসিমন ফুফু? এই মাংসের পাতিল তোমার মানে? হ্যাঁ, এই মাংসের পাতিল আমার, আমি রান্না করতেছিলাম, হঠাৎ করে ঘরে গেছে পানি আনতে, রান্না করে এসে দেখি আমার মাংসের পাতিল নাই। এখন সত্যি করে ক, তোরা কে চুরি করছিস? সত্যি করে ক। কে আবার? মুন্নি আর তার বাতিজি মাংসের পাতিল চুরি করছে। এ মাসুদ, খবরদার মিছা কথা কবি না। আমরা চুরি করছি মানে? নসিমন আপা, মাসুদ আর তার ভাতিজা এখানে বৈশা পাতিল থেকে মাংস খাইতেছিল। আমগো দেখা কয় কি তারা নাকি জলাপাতি খেলতেছে। আমি তো বিশ্বাস করি নাই, এখন আমি শিওর তোমার রান্নাঘর থেকে পাতিল চুরি করে ওরা চাচা ভাতিজা এখানে বইবে মাংস খাইতেছিল। হ নসিমন ফুফু, আমরা চুরি করি নাই, ওরা দুজনই চুরি করছে। ও মা গো মা, কত বড় মিছা কথা! নসিমন ভাবি, তোমার কি মনে হয় আমি মাংসের পাতিল চুরি করছি? আমার ভাই বিদেশ থেকে কদিন পর পর টাকা পাঠায়, আমাকে বাড়িতে প্রত্যেকদিন মাংস রান্না হয়। আজকে তো ভাবি রাঁধছে, আমি খাই নাই। কেন? কারণ আমার অ্যালার্জির সমস্যা। আমরা এদিক দিয়ে যাইতেছিলাম, দেখি মুন্নি আর তার ভাতিজি এখানে খাইতেছে। আমরা জিজ্ঞেস করলাম, কিরে তোরা কি করস? বলে কি আমরা জুলাপাতি খাইতেছি, তোরা খাবি? আমরা তো সরল মনে বসছি খাইতে, না রে? আমরা তো আর জানতাম না যে ওরা তোমার মাংসের পাতিল চুরি করে নিয়ে আসছে। চুরি কোথাকার! কত বড় সাহস আমাকে চুরি কইতাছে! তুই চোর, তোর ভাই চোর, তোর ভাবি চোর, তোর ভাতিজা চোর, তোরা সব চোর, চোরের গোষ্ঠী। আয় মুন্নি, তুই চুন্নি, তোর ভাস্তি চুন্নি। মাসুদ আর রনি চুরি করতেই পারে না, কারণ ওরা ভালো মন্দ প্রত্যেকদিন খায়,
ওর ভাই বিদেশ থেকে টাকা পাঠায়, আমিও মাঝে মাঝে যা ওকে বাসা থেকে খাই আসি। তোরা গরিব, তোরা মাংস খাস না, ভালো মন্দ খাইতে পারস না, চুরি করলে তোরাই করছস। এখন আমার 1 কেজি গরুর মাংসের দাম 900 টাকা, 900 টাকা দে। আরে আত্মাতে মুখে কি টাকা ফেলা? হ্যাঁ তুমি কি কইতাছ? আমরা কেন টাকা দিব? আরে বাবা আমরা চুরি করি না, বিশ্বাস করো তুমি। বিশ্বাসের বাইরে বাপ, 900 টাকা দিলে বাইন্দা রাখুন কিন্তু। 900 টাকা আরে কি বাইন্দা রাখবা তুমি? হ্যাঁ? আরে কি দেখছ কি করছ?